আসসালামু আলাইকুম। আজ আমি 3টি সবজি দিয়ে চাইনিজ চিকেন ভেজিটেবল তৈরি করব। আমি যতটুকু তৈরি করেছি এটুকু 4 জনে খেতে পারবে। এটা তৈরি করার জন্য আমি সবজি নিয়েছি এবং পেঁয়াজ, কাঁচামরিচ সেগুলোকে ভালো করে প্রথমে ধুয়ে নেব। সবজিগুলো কাটার পর আর ধোয়ার প্রয়োজন হবে না। এখানে আমি 200 গ্রামের মতো মুরগির মাংস নিয়েছি। এগুলাকে চিকন চিকন করে এবং 1 ইঞ্চি পরিমাণ লম্বাটে করে কেটে নিয়েছি এবং ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমি 150 গ্রামের একটা ক্যাপসিকাম নিয়েছি এবং 4 কোনাচে করে কেটে নিয়েছি। এখানে 150 গ্রামের একটা গাজর নিয়েছি, সেটাকেও পাতলা করে কেটে নিয়েছি। আমি গ্রামের মাপটা বলে দিচ্ছি, তবে একটু কম বেশি হলেও কোনো সমস্যা নেই। এখানে আমি মিডিয়াম সাইজের 4টা পেঁয়াজ নিয়েছি, এটাকে 4 ভাগ করে কেটে এর থেকে এই পার্টগুলো খুলে নিয়েছি। এখানে আমি 250 গ্রাম পেঁপে নিয়েছি, এগুলোকে চিকন চিকন করে কেটে নিয়েছি। আর লাগছে টমেটো সস, কর্নফ্লাওয়ার, সয়া সস, কাঁচামরিচ, আদা কুচি, রসুন কুচি, আদা রসুন বাটা, লবণ, গোলমরিচ গুঁড়ো, টেস্টিং সল্ট। প্রথমে আমি 1 চা চামচ আদা রসুন বাটা নিয়েছি, এটা নিয়ে মাংসটাকে মেখে নিব। দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ লবণ। এখানে আমি 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো নিয়েছি, অর্ধেকটা এখন দিচ্ছি আর বাকিটা পরে দিব। চুলায় একটি প্যানে আমি 1 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন কুচি, 1 চা চামচ আদা কুচি। এটাকে একটু ভেজে নিব। যখন এর থেকে ভালো একটা ফ্লেভার আসবে তখন এর ভিতরে দিয়ে দেবো ম্যারিনেট করা মাংস। মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে 3 থেকে 4 মিনিট ভেজে নেব। তিন চার মিনিট ভেজে নেওয়ার পর এর ভিতরে দিয়ে দিব 1.5 কাপ পানি। এখন এটাকে ঢেকে 6 থেকে 7 মিনিট রান্না করব লো আঁচে। অন্য একটা পাত্রে আমি পানি গরম দিয়েছি। পানিটা যখন গরম হয়েছে তার ভিতরে পেঁপেটা দিয়ে 4 মিনিট সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এটাকে তুলে নিচ্ছি। পেঁপেটা সিদ্ধ করে দিলে ভালো হয়, তার কারণ এর ভিতরে একটু কষ থাকে, এটা বের হয়ে যায়। অন্য কোনো সবজি না সিদ্ধ করলেও চলবে। 7 থেকে 8 মিনিট পর যখন মুরগির মাংসটাও সিদ্ধ হয়ে যাবে তখন এর ভিতরে দিয়ে দিব গাজর। গাজরটা দেওয়ার 1-1.5 মিনিট পর এর ভিতরে আমি দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এখানে আমি 7টা কাঁচামরিচ নিয়েছি, সেগুলোকে 3 ভাগ করে কেটে দিয়েছি। আর যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখন একটু মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটাকে আমি মিডিলে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি আধা সিদ্ধ করে রাখা পেঁপেগুলো। দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চা চামচ সয়া সস, 2 টেবিল চামচ টমেটো সস। ভালো করে মিশিয়ে নিচ্ছি। 1/2 চা চামচ টেস্টিং সল্ট। এখানে আমি 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার 1/2 কাপ পানির মধ্যে গুলিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার সঙ্গে সঙ্গে খুব দ্রুত মিশিয়ে নিতে হবে। আর এর ঝোলটাকে প্রথমে খুব ঘন করা যাবে না, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও ঘন হয়ে যাবে। এখানে লবণটা টেস্ট করে যদি প্রয়োজন হয় দিয়ে নেবেন। আমার এখানে লবণ কম হয়েছিল, আমি একটু লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর সবজিগুলো এমন থাকবে যে গলেও যাবে না, আবার কাঁচাও থাকবে না। সবশেষে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস। ব্যাস তৈরি হয়ে গিয়েছে। আর এটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন দেখেন এটা কতটা ঘন হয়ে গিয়েছে। এখন আমি একটা সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি। আর এটা পোলাওর সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে, তা আপনারা সবাই জানেন। এটা এমনিতেও খাওয়া যায়। ওকে, আল্লাহ হাফেজ।